আপনার এয়ার কন্ডিশন কাম কিভাবে করে কখন ভেবে দেখেছেন আপনারা? হাই গরম, হাই পানি, হাই গরম, মনে হচ্ছে মৃত্যুই হয়ে যাবে। এই যে কয়েকদিন আগে পানির সাথে এসে এখন সাথে হচ্ছে গরম। আমাদের পানিতে সমস্যা থাকে, গরমের সমস্যা থাকে। এই প্রচণ্ড গরমের মাঝে আমাদের মাথায় একটি ঘুরফের করে এসির কথা। আর এই এসির কথা মনে পড়লে আমাদের মনে হয় কি এসি কাজ কীভাবে, এত গরমের মাঝে ঠান্ডা কীভাবে আমরা পাই। এই চিন্তা ভাবনা থেকে দূর থাকতে চুপ রাখুন এই ভিডিওর মাধ্যমে। এবং এটি জানার পর আপনাদের এসি কিনতেও সহজ হবে এবং এসির সম্বন্ধে জানতেও সম্বন্ধে জ্ঞান আহরণ করতেও সহজ হবে। চলুন তাহলে যাওয়া যাক মেইন পর্বতে। এর মেইন কাজ হচ্ছে গরম বাতাসকে ঠান্ডা বাতাসে রূপান্তর করা এবং যেখানে এসি লাগানো থাকে সেখানে ঠান্ডা থেকে, কারণ এসি গরম হাওয়া টেনে নিয়ে নিজের ভিতর রেফ্রিজারেটর এবং কয়েলের মাধ্যমে বাতাস বাহির করে। এসি মূলত 3টি পার্ট অনুযায়ী কাম করে। প্রথম পার্টটি হচ্ছে কম্প্রেসর, সেকেন্ড পার্টটি হচ্ছে কন্ডেন্সার এবং থার্ড পার্টটি হচ্ছে ইভ্যাপোরেটর। কম্প্রেসর এবং কন্ডেন্সার বাইরে ফিট করা থাকে, ইভ্যাপোরেটর রুমের ভিতরে ফিট থাকে, যেটি আমাদের ঠান্ডা বাতাস দিয়ে থাকে এবং কন্ডেন্সার গরম বাতাসকে বাইরে বের করে দেয়। কম্প্রেসরের কাজ এসি রেফ্রিজারেটর গ্যাসকে কম্প্রেসার করা। প্রথমে গ্যাস অনেক গরম হয়, এর জন্য এসির পিছনে দেখবেন অনেক গরম বোঝা যায় এবং যে গ্যাস আস্তে আস্তে যখন ভিতরে প্রবেশ করতে থাকে তখন এর ঠান্ডার পরিমাত্রা বেশি হতে থাকে, গরম থেকে ঠান্ডায় রূপান্তর হতে থাকে এবং সবশেষে এভাপোরেটরে চলে আসে। এই এভাপোরেটরের সাথে একটি ফ্যান যুক্ত থাকে যেখানে এই বাতাসটি পরিমাপ মতো দিয়ে থাকে। মানে আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে এসিতে কি গ্যাস থাকে? এসিতে গ্যাস থাকে ফ্যারান গ্যাস। এবং আপনাদের আরও প্রশ্ন থাকতে পারে যে এসি কতটি কারেন্ট খায় বা এসি কতটি কারেন্ট ব্যবহৃত হয়। এসি মূলত 3 ধরনের ব্যবহৃত হয়, যেমন 5 স্টার, 2 স্টার এবং 3 স্টার। 5 স্টার এসি 1 ঘন্টা চলে 0.8 ইউনিট খরচ হয় এবং 3 স্টার এসি 1 ঘন্টা চলে 0.96 ইউনিট খরচ হয় এবং এর সাথে সাথে এবং 2 স্টার এসি 1 ঘন্টা চলে 01.02 ইউনিট ঘন্টায় খরচ হয়। আপনাদের তো আজ আমরা এই পর্যন্ত রেখে দিলাম। নেক্সট পর্বতে আপনারা আরও কিছু সম্বন্ধে জানতে পারবো। তো এর ফাঁকে আপনাদের ভিডিওতে যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যান্ড কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা এসি সম্বন্ধে কী জেনেছেন। ধন্যবাদ।